হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পিসি ফ্যামিলি অ্যান্ড ব্লগ। বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে তোমরা যে যেখানে আছো তারা যেন সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থেকো। দেখো বন্ধুরা, আমি আমার একটা ছোট্ট বাগানে চলে এসেছি। এই দেখো, এখানে অনেক কিছু আমি লাগিয়েছি। এই দেখো, এখানে আছে, এগুলো হলো চন্দ্রমল্লিকা, আর এই ফুলটা হলো নয়নতারা ফুল, পিঙ্ক কালারে, খুব সুন্দর লাগছে দেখতে। একবার আমি লাগিয়েছিলাম এই পিঙ্ক কালার, আর ওর মধ্যে ছিল সাদা কালার ফুল। গাছটা খুবই সুন্দর ছিল, মারা গেছে। আর আমি এটা আবার বীজ লাগিয়েছিলাম, একটা ছোট্ট গাছ হয়েছিল। দেখো কত সুন্দর ফুল ফুটেছে ছোট্ট গাছে। আর এই দেখো, পালং শাক লাগিয়েছিলাম, এখনও আছে, কত সুন্দর হয়েছে। একদিন ভাবছি উঠিয়ে পালক পকোড়া বানাবো। দেখো আর এই দেখো, এখন গরমের সময় চন্দ্রমল্লিকা গাছে কুড়ি এসেছে, ফুল ফুটবে। সব ওই গাছটাতেও হয়েছে, এই গাছটাতেও হয়েছে, দেখো পুরো কুড়িতে ভর্তি হয়ে গেছে। আর এই দেখো আমার মানি প্ল্যান্ট গাছ আমি লাগিয়েছি। আর এখানেও দুটো বটবৃক্ষ গাছ লাগিয়েছি, ওই নয়নতারা গাছ, ও দুটোতেও দুটো ফুল ফুটেছে। দেখো ওই দেখো, এই দুটো ফুল বেশি অত কালার না, এটা অন্য রকম। আর এই দেখো, পুঁই শাক লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে, মোটা মোটা পুঁই শাক অনেক হয়েছিল। একবার উঠিয়ে আমি মাছ দিয়ে রান্না করেছিলাম, চুনো মাছ দিয়ে। দেখো কত সুন্দর হয়েছে, এইটুকু বস্তার মধ্যে আমি অল্প করে মাটি আর সার দিয়ে মিক্স করে লাগিয়েছি, তাই এত হয়েছে, কত সুন্দর হয়েছে, মোটা মোটা। দেখো পেঁপে গাছ, ওই দেখো ছোট ছোট ফুল এসেছে, ওই দেখো মনে হচ্ছে এবার পেঁপে ধরবে। আর এই দেখো বড়, আমি ডামটাতে নিচে আমি এটাতেও পুঁই শাক লাগিয়েছি, কিন্তু ওইগুলো বেশি মোটা, এগুলো চিকন চিকন হয়েছে, রোদ পায় না বলে হয়েছে চিকন চিকন। দেখো আর এটা হলো গন্ধরাজ লেবু গাছ, নতুন পাতা গজিয়েছে। দেখো thank you.
এবার চিংড়ি মাছ মা চিংড়ি মাছ নেই কি করব কাটবা কাটে ছাড়ছে দেখুন কেমন কুচ ছাড়তে পারি চিংড়ি মাছ অনেকগুলো চিংড়ি মাছ আমি নিয়েছি আমি বাজারে গিয়েছিলাম আমি দেখেছি অনেক বড় বড় চিংড়ি মাছ আমাকে ভয় লাগছে দেখুন চিংড়ি মাছ এবার এই দেখুন তাকে ভয় দেখাবো এ দেখো মাছকে কাটবো এই মা জিন্দা নাই মরে গেছে দেখো মরে গেছে ছুবো কিছু করবি না মরে গেছে দেখো এই বাবা দেখো এই দেখো লেজ কই পাতা লেগে